ভয়াবহ রূপ নিয়েছে গ্রিসের রোডস আইল্যান্ডের দাবানল। বন থেকে তীব্রতা ছড়িয়েছে লোকালয়ে, বিশাল অংশ জুড়ে আগুন ছড়িয়ে পড়ায় সরিয়ে নেওয়া হচ্ছে হাজার হাজার মানুষকে। ভ্রমণ প্রিয়দের কাছে ব্যাপক জনপ্রিয় দ্বীপটিতে আটকা পড়েছে বহু পর্যটকও। নিরাপদে উদ্ধারে কাজ করছে জরুরি বিভাগের শতাধিক কর্মী। নিয়ন্ত্রণহীন দাবানল মোকাবেলায় মারাত্মক ঝুঁকি নিয়ে লড়ছে ফায়ার সার্ভিস কর্মীরা। বেড়েই চলেছে বাতাসের তীব্রতা, সেই সাথে ব্যাপকতা বাড়ছে দাবানলের। আগুন ছড়িয়ে পড়েছে দ্বীপের পূর্বাঞ্চলের বিশাল এলাকায়, বনভূমি পেরিয়ে পৌঁছে গেছে জনবহুল লোকালয়ে। রোডস আইল্যান্ডের দাবানলকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বলে আখ্যা দিয়েছে ফায়ার সার্ভিস বিভাগ। 5টি হেলিকপ্টার ও অর্ধশত ফায়ার ইঞ্জিন নিয়ে লড়ছে 2 শতাধিক ফায়ার সার্ভিস কর্মী। বাড়ির খুব কাছাকাছি চলে এসেছে আগুন। জানি না শেষ পর্যন্ত রক্ষা করা সম্ভব হবে কিনা। চারিদিকে কয়লা ছাড়া কিছুই নেই, অথচ কত সবুজ সুন্দর ছিল জায়গাটি। দ্বীপটির মোট পর্যটকদের প্রায় 10% অবস্থান ঝুঁকিপূর্ণ পূর্ব অংশে। চলমান দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত 3টি জনপ্রিয় হোটেল। জলবায়ু ও জনসুরক্ষা বিষয়ক মন্ত্রণালয় জানায়, বাসিন্দাদের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে প্রশাসন, তাই নিরাপদে সরিয়ে নিতে কাজ করছে জরুরি বিভাগ। এরই মধ্যে স্থল ও নৌপথে উদ্ধার করা হয়েছে 3,500 মানুষকে। পোষা প্রাণী সহ যতটুকু পেরেছি সাথে নিয়েছি, এর চেয়ে আর কি বা নিয়ে যাওয়া সম্ভব? কিছুই করার নেই আমাদের। গ্রিসের বিভিন্ন স্থানে এই মুহূর্তে জ্বলছে ৭৯টি দাবানল। এর প্রভাবে বেড়ে চলেছে চলমান তাপদাহের তীব্রতাও। আবহাওয়াবিদরা বলছেন, চলতি সপ্তাহেই দেশটির গড় তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। ডরথি তাসরিন, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।